নমস্কার সকলকে স্বাগত জানাই বেঙ্গল কম্পিটিটিভ গাইডের ফ্রেন্ডস। ফাইনালি কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। জাস্ট কিছুক্ষণ আগে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে রেজাল্ট প্রকাশিত হলো। এই লিস্ট অফ 55,056 ক্যান্ডিডেটের লিস্ট প্রকাশিত হয়েছে। ব্যাকেটে বলে দেওয়া আছে ইউআর ক্যান্ডিডেট সিকিউরিং 40% মার্কস অর অ্যাভভ ইন এগ্রিগেট অর করসপন্ডিং লোয়ার স্ট্যান্ডার্ডস ফিক্সার ফর রিজার্ভেশন ক্যাটাগরি। অর্থাৎ ইউআর ক্যান্ডিডেটরা যারা 40% মার্কস বেশি পেয়েছে অর যারা লোয়ার স্ট্যান্ডার্ড ক্যাটাগরি যারা 40%-এর সমষ্টির সমান মার্কস পেয়েছে তাদের জন্য কিন্তু এই মার্কসটা। অর্থাৎ এবারে কি বলেছে দেখো ফ্রেন্ডস, টোটাল পার্ট 1 আর পার্ট 2 বেসিসেই কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। ইট মে প্লিজ বি নোট দ্যাট শর্টলিস্টিং অফ ক্যান্ডিডেট ফর কম্পিউটার টাইপিং টেস্ট উড বি মেড ইন অর্ডার অফ মেরিট সাবজেক্ট টু অ্যাভেলেবিলিটি অফ ভ্যাকান্সিস অ্যান্ড মেরি এনলিস্টেড উড নট গ্যারান্টি সিলেকশন। অর্থাৎ ফ্রেন্ডস এখানে বলা আছে যারা টাইপিং টেস্টে পাস করবে তাদের কিন্তু গ্যারান্টি সিলেকশন হবে, কোনো সেটা ব্যাপার নেই, এবং মেরিট লিস্ট অনুযায়ী কিন্তু টাইপিং টেস্টে ডাকা হয়েছে। তো এরপরে কি বলা আছে ফ্রেন্ডস, যাদের নাম্বার সেম তাদের ক্ষেত্রে কারা চান্স পেয়েছে? অনেকেই আছে দুজনে সেম নাম্বার পেয়েছে, একজন চান্স পেয়েছে একজন চান্স পায়নি। কারা চান্স পেয়েছে? যাদের ইংলিশের মার্কস, যাদের পার্ট 2 এর মার্কস হাই, পার্ট 2 এর মার্কসের মধ্যে যাদের ইংলিশের মার্কস হাই দেখা গেল দুজন ক্যান্ডিডেট পার্ট 2 এর মার্কস সেম, তখন দেখাবে কার ইংলিশের স্কোর বেশি। দেখা গেল পার্ট 2 এর মার্কসও সেম, ইংলিশের মার্কসও সেম, তখন দেখাবে কার এজ বেশি। এইভাবেই কিন্তু ফ্রেন্ডস সিলেকশন করা হয়েছে। এবার তোমরা দেখে নাও, একটা কিন্তু গুড নিউজ আছে যেটা ফ্রেন্ডস, যে ক্যান্ডিডেট ভ্যাকান্সি কিন্তু বাড়ানো হয়েছে। তোমরা আগে জানো প্রিভিয়াস যে লিস্ট ছিল সেটা 6,800 সামথিং ক্যান্ডিডেট চান্স পেয়েছিল। এবার কিন্তু ফ্রেন্ডস 7,227টা ভ্যাকান্সি কিন্তু ফিল আপ করা হয়েছে। দেখে নাও তোমরা, আমি তোমাদের অফিসিয়ালি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তোমাদের অফিসিয়াল লিস্ট, পিএসসির পক্ষ থেকে আবার নতুন করে জারি করা হয়েছে। ইউআর 2,971, এসসি 1,406, এসটি 430, ওবিসি এ 716, ওবিসি বি 505, পিএইচএলভি 120, পিএইচএলডিসিপি 89, এমএসপিদের এমএসপিদের ভ্যাকান্সি হচ্ছে 186, এসসি এলডিসিপি এক্সএসএম 476। টোটাল ভ্যাকান্সি কিন্তু 7,227টা ভ্যাকান্সি। ফ্রেন্ডস তোমাদের নিচে কমেন্ট করতে বলবো যাদের প্রিভিয়াস লিস্টের নাম ছিল না, নতুন কাদের নাম এসছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। বা যদি কমেন্ট করে জানাতে না চাও, আমার নিচে ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে, তোমার ইমেল অ্যাড্রেসে জানাবে এবং স্কোরটাও সাথে জানিও, কেননা তোমরা তো সিলেক্টেড হয়েই গেছো। তো ফ্রেন্ডস যেটা দেখা যাচ্ছে যে ঐতিহাসিক স্কোর, ঐতিহাসিক মার্কস দেখে না ফ্রেন্ডস, যে ছেলে বা যে প্রথম না, এখানে কিন্তু পিএসসি আবার একটা কাজ করলো, পিএসসি কিন্তু নাম দিল না, পিএসসি কিন্তু নেম প্রকাশিত করলো না, কার নাম কি পিএসসি কিন্তু প্রকাশ করলো না। আর সব কিছু তো প্রকাশিত হচ্ছে, নামটা দিতে কী যায় আসতো, কিন্তু পিএসসি নামটা দিল না। দেখো ফ্রেন্ডস, প্রথম যে ক্যান্ডিডেট মার্কস পেয়েছে এগ্রিগেট মার্ক মানে অনেকে জিজ্ঞাসা করছিল, এগ্রিগেট মার্ক মানে হচ্ছে ফ্রেন্ডস সমষ্টি মার্কস, অর্থাৎ টোটাল মার্কস কিন্তু এখানে দেখো যে প্রথম ক্যান্ডিডেট 200-তে পেয়েছে 176 আউট অফ 200। জাস্ট ইম্যাজিন করো। তো আমার কাছে কথা হচ্ছে যে 200-তে 176 পেয়েছে, আশা করি সে ক্লার্কশিপের চাকরি জয়েন করবে না। তো আমার মতে তাই, এখন দেখা যাক সে ক্লার্কশিপের চাকরি জয়েন করে কি করে না। এরপরে রয়েছে 175.67, 174। তোমরা দেখতেই পাচ্ছ জেনারেলে কিন্তু হাইয়েস্ট কাট অফ 176। এই কাট অফ আমার মনে হয় স্বয়ং মা সরস্বতীও কল্পনা করতে পারেনি, যেটা পিএসসি করে দেখিয়েছে। তো এরপরে আমি নিচে নেমে দেখব প্রথম যে এসসি ক্যান্ডিডেট যার সিলেকশন হয়েছে সে কিন্তু দেখে নাও 164.33-তে সিলেকশন হয়েছে। অর্থাৎ স্বপ্নেও কেউ কল্পনা করতে পারে না এই কাট অফ, স্বপ্ন তো জুড়ে ছেড়ে দাও, লোকে দুঃস্বপ্নও কল্পনা করতে পারে না এই কাট অফ। এরপরে দেখে নাও ফ্রেন্ডস, ওবিসি বি যার ফার্স্ট সিলেকশন হয়েছে 163.67-এ সিলেকশন হয়েছে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে নাম্বার ওয়াইজ কিন্তু পরপর নেমেছে, অর্থাৎ মেরিট অনুযায়ী কিন্তু নাম্বার অনুযায়ী তোমাদের লিস্ট সাজানো হয়েছে। এরপরে চলে আসো ওবিসি এর কিন্তু সেম স্কোর, ওবিসি বি হচ্ছে 67 আর ওবিসি এ হচ্ছে 163.33, অর্থাৎ হাইয়েস্ট মার্ক। এরপরে আমরা চলে আসবো, আমরা দেখব যে এসটি ক্যান্ডিডেট প্রথম কত নাম্বার পেয়ে সিলেকশন হয়েছে। তো ফ্রেন্ডস তোমরা এখানে দেখতেই পাচ্ছ এলডিসিপির একজন ক্যান্ডিডেট আছে, সে কিন্তু অনেকেই বলছে আমি 86 পেয়েছিলাম, পাইনি। আশা করব তোমাদের সিলেকশন কিন্তু এবার হয়ে গেছে। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে, তোমাদের কমেন্টের জন্য আমি ওয়েট করছি। এরপর একটু নিচে নামলে ফ্রেন্ডস তোমরা দেখতে পাবে এসটি ক্যান্ডিডেট আছে। তো ফ্রেন্ডস দেখো প্রথম যে এসটি ক্যান্ডিডেট যার মেরিট লিস্টে 833 নাম্বারে নাম আছে, মেরিট লিস্ট মানে টাইপিং টেস্ট আর ডকুমেন্ট ভেরিফিকেশান লিস্টের মধ্যে যার 833 নাম্বারের নাম আছে মেরিট অনুযায়ী, প্রথম এসটি ক্যান্ডিডেট কিন্তু 148 পেয়ে তার র্যাঙ্ক সিকিওর করেছে। ফ্রেন্ডস তোমরা বুঝতে পারছো যে এসটিদের কাট অফ 148, যেখানে
এসটিদের স্কোর কাট অফ, যেখানে এসটিদের কাট অফ ছিল 29। ফ্রেন্ডস তোমরা কল্পনা করো এগুলোকে কী ভাষায় তোমরা মাত্রাটা দেবে। এসটিদের কাট অফ ছিল 29, সেখানে সে পেয়েছে 148, অর্থাৎ 148 থেকে তুমি 29 বাদ দাও, তোমার এখানে আসবে 9, 119। অর্থাৎ যে পরীক্ষায় যে এসটি ক্যান্ডিডেট লাস্ট ক্যান্ডিডেট প্রিলিমিনারি কোয়ালিফাই করেছিল 29 পেয়ে, সে পরীক্ষায় যদি 100তে 119ও আনে ফ্রেন্ডস, তাও সে কোয়ালিফাই করবে না। জাস্ট ইম্যাজিন করো যে কীভাবে কাট অফ তৈরি করা যাচ্ছে। সত্যি আমি জানি না, আমার কোনো আইডিয়া নেই যে কাট অফ কী করে তৈরি হচ্ছে। আমার মধ্যে বড় বড় আইএএস অফিসার বা আইপিএস অফিসাররাও এই কাট অফের অ্যানালিসিস করতে পারবে না। তোমরা যেটা দেখছো সেটা দেখছো, কিন্তু তোমরা অবশ্যই জানাবে যারা নতুন সিলেকশন হয়েছো তাদেরকে আমি দেখতে চাই, তারা কারা কারা সিলেকশন হয়েছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। এরপরে ফ্রেন্ডস দেখে নাও, আমি তোমাদের এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে যে কতজনের লিস্ট প্রকাশিত হয়েছে। অর্থাৎ তোমরা জানো ফ্রেন্ডস টোটাল 55,056 জনের লিস্ট প্রকাশিত হয়েছে। সেইখানে কিন্তু ফ্রেন্ডস লাস্ট যে ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে তার নামটা তোমাকে দেখিয়ে দিচ্ছি, তার তো ফ্রেন্ডস তোমরা দেখে নাও যে 7,227 নম্বর, অর্থাৎ টোটাল ভ্যাকান্সি ছিল 7,227টা ভ্যাকান্সি ছিল। সেই ভ্যাকান্সির লাস্ট যে নাম্বার 7,227 নাম্বার, একজন এসসি ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে যে 132 নাম্বার পেয়েছে। এরপরে দেখো সেম প্রত্যেকে কিন্তু ফ্রেন্ডস এই লিস্টে 132 নাম্বার করে পেয়েছে, কিন্তু লাস্ট যে ক্যান্ডিডেট 7,227 নাম্বারে সে কিন্তু এসসি এবং 132 নাম্বার পেয়ে কোয়ালিফাই করেছে। এখন তোমরা বলবে যে পরের জন্য এসসি তার আগের জন্য এসসি, তাহলে এ কেন কোয়ালিফাই করবে আর 7,228 নম্বরে যে আছে সে কেন কোয়ালিফাই করবে না? ফ্রেন্ডস একটাই কারণ, তোকে বলে দিয়েছি প্রথমে পার্ট 2 এর নাম্বার, পার্ট 2 এর নাম্বারের পর পার্ট 2 ইংলিশের নাম্বার, পার্ট 2 ইংলিশের নাম্বারের পর এজ। অবভিয়াসলি দেখা যাবে যে লাস্টে যে ক্যান্ডিডেট আছে 7,228 নম্বরে, সে তার এজ কোনো না কোনোভাবে বেশি, বা সে কোনো না কোনো দিক থেকে কিন্তু 7,228 থেকে এগিয়ে আছে। তো ফ্রেন্ডস তোমাদের মতামত জানাও, যা বলতে চাও বলো, কোনো অসুবিধা নেই, একদম মন খুলে কথা বলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন বেঙ্গল কারিউটি গাইডেন্স।